হচ্ছে পুনে মেট্রো। পুনে মেট্রো সাইজটা কিন্তু ছোট, দেখুন। আমরা পিম্পরি চিঞ্চমার যাব, আপাতত সিভিল কোর্টে নামলাম। তো এইটুকু হচ্ছে সাইজ। এখন সিভিল কোর্টে যে নামলাম, এটা মাটির ওপর দিয়ে, এবার মাটির নিচে যেতে হবে আমাদেরকে। সিভিল কোর্টটা হচ্ছে সেই জাংশন যেখান থেকে আমাদেরকে চেঞ্জ করতে হবে। চেঞ্জ করে মাটির নিচে মেট্রো দিয়ে আমরা পিম্পরি চিঞ্চমার যাব। যে মেট্রোটা চলে যাচ্ছে।